পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর মধ্যে একটি হলো আমাজন রেইন ফরেস্ট। আজকে আমরা দেখব এমন কিছু অদ্ভুত ও বিরল প্রাণীকে যাদের সম্পর্কে পৃথিবীর খুব কম মানুষই জানে। ভাবুন তো, আমাজনে এমন এক ব্যাঙ রয়েছে যার পেট এতটাই স্বচ্ছ যে তার ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত দেখা যায়। এমনও এক কচ্ছপ রয়েছে যাকে দেখলে মনে হবে জঙ্গলে পড়ে থাকা শুকনো পাতা। আমাজনের জঙ্গলে লুকিয়ে থাকা এই অদ্ভুত প্রাণীগুলি যেন প্রকৃতির সবচেয়ে বড় সম্পদ। তাই আজকের ভিডিওতে আমরা দেখব আমাজন জঙ্গলের কিছু অদ্ভুত, বিরল ও রহস্যময় প্রাণীকে যাদের অস্তিত্বের কথা আপনি কখনো কল্পনাতেও ভাবেননি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আমাজন লিভ ফিশ। আমাজন নদীর জলে এমন একটি মাছ আছে যা দেখতে হুবহু শুকনো পাতার মতো। এর নাম আমাজন লিভ ফিশ। এর শরীরের রং, আকার, এমনকি দাগগুলো শুকনো পাতার মতো দেখায়। এটি এতটাই নিখুঁত ছদ্মবেশ নেয় যে শিকার বুঝতেই পারে না, আর সুযোগ পেলেই মুহূর্তের মধ্যে বড় মুখ খুলে শিকার গিলে ফেলে। এবার আমরা কথা বলবো অ্যামাজনের গ্লাস ফ্রগ সম্পর্কে। প্রকৃতির এক বিস্ময় গ্লাস ফ্রগ। এর পেট একদম কাচের মতো স্বচ্ছ, অর্থাৎ এর শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বাইরে থেকে দেখা যায়। এরা পাতার সাথে মিশে থাকে এবং পাতার নিচে ডিম পারে। মাটা মাটা টার্টেল। এটা এমন একটি কচ্ছপ যাকে দেখে মনে হবে শুকনো পাতা বা গাছের বাকল। এর খোলস খসখসে ও কাঁটাযুক্ত হয় যা একে নিখুঁত ছদ্মবেশ দেয়। এটা জলের মধ্যে একদম স্থির হয়ে বসে থাকে আর শিকার এলেই এক ঝটকায় গিলে ফেলে। আমাজনিয়ান ম্যানাটি। এটি একটি বিশাল কিন্তু শান্ত প্রাণী। এদের বলা হয় জলের গরু। এটি ধীরে ধীরে জলের নিচে চলে এবং জলজ উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, এবং এদের মোটা চামড়া এদের বিভিন্ন আঘাত থেকে রক্ষা করে। হোয়াইট জিন। এক অদ্ভুত পাখি হোয়াইট জিন। এদের শরীর থেকে বাজে গন্ধ বের হয়, যার কারণে এদের অনেকে দুর্গন্ধযুক্ত পাখিও বলে থাকে। নীল মুখ আর লাল চোখ এদের সবার থেকে আলাদা করে তোলে। এটি খুব একটা উঠতে পারে না, তবে গাছ চড়তে পারে ভালোই। আমাজন ফরেস্ট শুধু একটা জঙ্গল নয়, এটি বিশাল রহস্য আর বিস্ময়ের ভান্ডার। এখানে এখনো এমন অনেক প্রাণী আছে যাদের সম্পর্কে আমরা জানি না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন, এবং এরকম আরো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।